রান্নাঘরে সবকিছু রাখা আছে, তৈরি করে খেয়ে নাও, আর জ্বালিও না আমায়। আমি চা বানিয়ে খাবো, তাহলে তোমাকে বিয়ে করেছিলাম কেন? আমি ছোট লোকের মতো ব্যবহার করবে না আমার সাথে, আমি এর আগেও তোমায় অনেকবার মানা করেছি। ছোট লোকের মতো ব্যবহার করবো না মানে? তোমাকে তো আমি একটু চাই চাইলাম। সকাল থেকে লাউরা কাজ করে বাড়ির রাজ্যের কাজগুলো একদিন করে দেখো তো, তারপরে কথা বলবে আমাকে। কি বলো, বালের কাজ করো ঘরে? ওই তো কাজ করে উদ্ধার করে ফেলো। উদ্ধার করি বলেই তো এখনো পর্যন্ত তোমার মতো ছোট লোকের সঙ্গে সংসার করছি। আমি বলে তোমায় সহ্য করছি, অন্য কেউ হলে এতদিন নারী নির্যাতনের কেস দিয়ে জেলের ঘানি টানাতো তোমায়। সেটা হলেও তো আমি বেঁচে যেতাম, তবুও তো আমার পুরুষ সিংহের মতো দাপট থাকতো সেখানে। পুরুষ আমার বিয়ের পাঁচ বছরেও যে একটা ছেলের বাপ হতে পারলো না, সে আবার নাকি পুরুষ সিংহ হবে। দেখো গিন্নি, সেন্টিমেন্টে আঘাত করবে না তুমি, অন্য কিছু বলো আমি মেনে নেব। আমার পুরুষত্ব নিয়ে কথা বলবে না। পুরুষত্ব? আর তোমার পুরুষত্বের কত দূর তা আমার খুব ভালো করেই জানা আছে। 3 সেকেন্ডও থেকে না তোমার পুরুষত্ব আমার কাছে। আবার সেন্টিমেন্ট দেখাচ্ছে। বড় ইমোশনাল ড্যামেজ করে দিলা। প্রেস্টিজ বলে আমার আর কিছু রইল না। বিয়ের পর থেকে তোকে আমি অনেক সহ্য করেছি, আর না প্রথমে একটু নরম হয়ে কথা বলি, তারপর এর আমি ব্যবস্থা করছি। তুমি যদি আমাকে একটু চা করে দাও, তবে আমি কালকে শপিং করতে নিয়ে যাব। সারা জীবন আমার টাকা কি ভালোবেসে গেলি? আমাকে একটু ভালোবাসলি না? শপিং শপিং কালকে তোর জীবনের শেষ শপিং করাবো আমি। এই নাও, তোমার জন্য আমি আজকে স্পেশাল কফি বানিয়ে এনেছি। এই বেশি রাত করে লাভ নেই, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি বুঝলে, কালকে তো আবার শপিং করতে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো, কালকে তাহলে দুজনে সকাল সকাল শপিং করতে বেরিয়ে যাবো বুঝলে। তার আগে নদীর ধারে বসে একটু প্রকৃতির হাওয়া খেয়ে নি। তোমার মনে আছে আমি নদীতে জাল নিয়ে মাছ ধরতে এসেছিলাম, আর তুমি নদীর ধারে হাঁটতে এসেছিলে? মনে আবার থাকবে না? তুমি সেই গন্ধ শুনেই আমার প্রেমে পড়ে গিয়েছিলে, আমার খুব ভালো করেই মনে আছে। কি যা তা বলছো তুমি? ওমা, তুমি আমার রান্না করা বিরিয়ানির গন্ধে তুমি প্রেমে পড়ে যাওনি? ও তাই বলো, বিরিয়ানি? তখন তো আর বুঝতে পারিনি যে বিয়ের পর তুমি আমার জীবনে কাল হয়ে আসবে। কি বললে তুমি? ও ও কিছু না গেলি, এই বিয়ের পর তো তুমি আমার জীবনটাকে পুরো ধন্য করে দিয়েছে। ও ওই দেখো গেলি, কত সুন্দর পুঁটি মাছ নদীতে খেলা করছে। কই কই দেখি। মরে যা তুই, তোকে মরার জন্যই তো নদীতে ফেলেছি আমি।
মোর সালি সালা লাউরার বউ আমার মোর ডুবে মোর ওগো কে কোথায় আছো বাঁচাও আমার মেয়েকে কেউ বাঁচাবে না তোকে তোর নাম আজ আমি ডুবিয়ে দিলাম আর ডুবে মোর মারা বালের বউ আমার শান্তি এতক্ষণ মনে হয় লাউরার বউ হাওড়ের পেটে চলে গেছে সালা জীবনটাকে আমার নরক বানিয়ে রেখেছিল যাই তাড়াতাড়ি ঘর যাই যে ঘটককে বলি আমার জন্য মেয়ে দেখতে একি বৎস তুমি কাঁদছো কেন এই কে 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 তুমি আমি জল দেবতা বৎস নদীতে কি তোমার কিছু হারিয়ে গেছে ও আচ্ছা এটা সেই কাঠুরিয়া গল্পের জল দেবতাটা না কি হলো বৎস তুমি কাঁদছো কেন তোমার কি কিছু হারিয়ে গেছে হাই শালা আমি তো আর কাঁদিনি ও কি বুঝতে পারছে না আর এ নিশ্চয়ই বোকা জল দেবতা হবে এর কাছে যা চাইবো আমাকে তাই দিয়ে দেবে না না তবু একটু নাটক করে কাঁদার অ্যাক্টিং করি লাউরা কি বলবো জল দেবতা আমার বউটা পা পিছলে নদীর জলে ডুবে গেছে আমার একমাত্র বউ ওই বউ ছাড়া আমার সংসার চলবে কি করে এবার আমাকে কেই বা আদর করে দেবে আমি যে পুরো একা হয়ে যাবো জল দেবতা আমার বউকে খুঁজে দাও জল দেবতা আমার বউকে খুঁজে দাও ঠিক আছে তুমি কেঁদো না আমি তোমার বউকে খুঁজে নিয়ে আসছি বৎস আমি তোমার বউকে খুঁজে নিয়ে আসছি নিশ্চয় বলা প্রথমে আমার জন্য রূপর বউ নিয়ে আসবে প্রথমে হ্যাঁ বলবো না হ্যাঁ তারপর যখন সোনার বউ নিয়ে আসবে তখন হ্যাঁ বলে দেবো লাউরা দেখো তো বৎস এটা তোমার বউ কি না হাই বোনা এটা তো সানি লিওন কি করবো রে লাউরা সানি লিওন আমার বউ হবে না না আমার সানি লিওন লাগবে না লাউরা আমার বউ নয় আমার বউটা তো চশমা পড়েছিল কালো ফ্রেমের চশমা আমার বউকে খুঁজে দাও জল দেবতা আমার বউকে খুঁজে দাও আচ্ছা আচ্ছা ঠিক আছে আমি তোমার বউকে এক্ষুনি খুঁজে নিয়ে আসছি আমি তোমার ভাবলাম সোনার উপর বউ নিয়ে আসবে এবার দেখছি সানি লিওন মিয়াখালিপাকে নিয়ে চলে এসেছে এইবার নিশ্চয়ই ওই বোকা জল দেবতা মিয়াখালিপাকে নিয়ে আসবে আর আমি তখনই হ্যাঁ বলে দেবো লাউরা মিয়াখালিপা লাউরা মিয়াখালিপা আমার বউ হবে এতদিন ধরে যাকে শুধু মোবাইলে দেখে দেখে হাতের 12টা বাজিয়ে ফেলেছি সে আজ আমার বউ হবে কি আনন্দ লাগছে আমার এইবার দেখো তো বৎস এটা তোমার বউ কি না আমার বউকে ফিরিয়ে দাও জল দেবতা আমার বউকে ফিরিয়ে দাও আমার কাছে আচ্ছা এটাই তোর বিয়ে করা বউ হ্যাঁ জল দেবতা এটাই আমার বিয়ে করা অরিজিনাল বউ তুই মিথ্যা কথা বলছিস মিথ্যা কথা বলছি মানে আমার বউকে আমি চিনবো না আর ওই তো ওই তো কালো প্রেমের চশমাটা পরে আছে কেন আর কি করছো জল দেবতা আমার বউকে আমার কাছে ফিরিয়ে দাও না জল দেবতা আর সুয়ারের বাচ্চা এটা আমার বউ এই তো তোমার বউ মানে আমার বউকে তুমি নিজের বউ বানিয়ে দিচ্ছ
ওরে আমি একজন জল দেবতা, তোর মনে কি চলছে না চলছে বুঝতে পারবো না ভেবেছিস? আমি বোকা জল দেবতা? আর আমি অন্তর্যামী, মানুষের মন পড়তে পারি, বুঝলি সর? সরি জল দেবতা, আমার ভুল হয়ে গেছে। আসলে আসলে নদীর মধ্যে আমার তো কিছুই পড়েনি, আমি এমনি বলছিলাম জল দেবতা। আমি এখন ঘর যাই জল দেবতা, বুঝলে? এই সরের বাচ্চা, কোথায় যাচ্ছিস তুই? তোর বউটাকে তো সঙ্গে করে নিয়ে যা। আমার বউ কোথায়? আমার তো বিয়ে হয়নি, আমি এখন আইবুড়ে আছি। ও, বিয়ে হয়নি তাই না? তাহলে এটা কে? এই গার বাড়িতে লড়া, এই এখনো মরিনি। তোমার স্বামীর নাকি এখনো বিয়ে হয়নি, উনি এখনো আইবুড়ো কার্তিক আছেন। এই নাও এই ঝাঁটাটা নাও, আর ভালো করে ওকে একটু অসারে দাও। কি ভেবেছিলি শয়তান, নদীতে ফেলে ফেলে দিবি আর আমি মরে যাবো, হাঙ্গলের পেটে চলে যাবো, নতুন করে বিয়ে করবি তাই না? জল দেবতাকে বললাম, তারপর জল দেবতা তোমাকে খুঁজে নিয়ে এসে দিল, বুঝলে? ডুবে ডুবে খুঁজছি তাই না শয়তান? আজ পর আমি এই ঝাঁটা দিয়ে সারা জীবনের জন্য নাম ডুবিয়ে দেব।